বহুদিন পর শপিং মলে একটা কুর্তি পছন্দ হলো। গায়ে ফেলে দেখছিলাম কেমন লাগছে আমায়। মেয়ে রাই প্রচন্ড বিরক্ত হয়ে বলল, উফ মা, তোমায় এমন কুর্তিতে মানায় নাকি? মোটা লাগছে। তুমি বরং আমার পছন্দ করা এই শর্ট ড্রেসটা দেখো, কেমন মানাবে আমায় বলো। অন্যমনস্ক হয়ে বললাম, ভালোই লাগবে। মেয়ে রেগে গিয়ে প্রচন্ড বিরক্তির সুরে আমাকে বলল, তুমি তো দেখছোই না। কুর্তিটা বেশ পছন্দ হয়েছিল, মিষ্টি রং, ঢিলে ঢালা, বেশ এতটাই খারাপ লাগতো কি আমায়? কলেজ লাইফে সবাই বলতো, তুই যা পড়িস তাতেই তোর মানিয়ে যায়। আর এখন কতটা তফাৎ। চুপচাপ মেয়ের পছন্দ করা জামাটা নিয়ে বেরোলাম। কিন্তু জামাটা সত্যি বলতে কি আমার একটুও পছন্দ হয়নি। কিন্তু এটা বললে পাছে মেয়ের খারাপ লাগে, তাই বলিনি। কিছু বললে হয়তো বলে বসতো। ওদের এসব আধুনিক জামা কাপড় পরার ধরন সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই। আমি কিছু বুঝি না। একটা সময় ছিপছিপে মেয়ের মতো রোগা পাতলা চেহারা আমারও ছিল। সব ধরনের পোশাক পরতাম তখন। তারপর এক সময় মেয়ে হলো, পাতলা পেটে সন্তানের জায়গা দিতে হলো, তা প্রশস্ত হলো, ওজন বাড়লো, আর চেহারার আদল অনেকখানি বদলে গেল আমার। ভেবেছিলাম যোগা করে ডায়েট করে ওজন কমাবো, কিন্তু সংসারের চাপে তার হয়ে ওঠেনি। নিজের দিকে তাকানোর সময়ই পাইনি সন্তানের ভালো করে মানুষ করতে গিয়ে। আজ সেই মেয়েই বলে বন্ধুদের মাকে দেখিয়ে, দেখেছো কত স্লিম। অথচ সব পরিবারের সাংসারিক পরিস্থিতি তো এক থাকে না। তা বোঝেনি আমার মেয়ে। মেয়ের সাথে আস্তে হেঁটে গেলে মেয়ে বলে, ওমা একটু জোরেও তো হাঁটতে পারো। ওকে কি করে বোঝাই? সিজারের পর কোমরের একটা যন্ত্রণা শুরু হয়েছিল, তা আজও ভুগিয়ে চলেছে আমায়। ভোর ভোর উঠে রান্না করে মেয়ের পছন্দের খাবার সামনে সাজিয়ে দেওয়ার পর সে যখন জেদ করে এবং জেদ করে না খেয়ে উঠে যায়, আমারও চেঁচিয়ে বলতে ইচ্ছে করে, শরীরে গরমে দাঁড়িয়ে করা পরিশ্রমটার কি কোনো দাম নেই? কিন্তু বলতে পারি না। মেয়েকে অনুরোধ করি, খেয়ে যা মা, না হলে যদি মেয়ে আমার খালি পেটে থাকে, অসুস্থ হয়ে পড়ে। আসলে মা হওয়ার পর জীবনের অনেক কিছু বদলে যায়, বিসর্জন দিতে হয়। অনেক শখ আহ্লাদ স্বপ্ন যা ছেলেমেয়েরা একটু ভেবে দেখলেই বুঝতে পারবে। কিন্তু তাদের এত সময় কই? মায়েদের অনেক ত্যাগের বিনিময়ে আমরা ভালো আছি, এটুকু মনে রাখা আমাদের কর্তব্য। আর যাদের জন্য আমরা ভালো আছি তাদের ভালো রাখার শখ পূরণের দায়িত্বও আমাদের। এটা ভুলে গেলেও চলবে না। নমস্কার।